হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল নেচার গ্লো। আর আমি সঙ্গীতা। বন্ধুরা, আমি যে বিষয়টা সম্পর্কে তোমাদের কাছে আলোচনা করছি সেটা হচ্ছে গরমে। এখন প্রচণ্ড গরম পড়েছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু সবাই জানো প্রচণ্ড গরম পড়েছে। এই গরম সহ্য করার মতো নয়। যারা রোদ্রে বেরো তাদের ক্ষেত্রে, যারা বাড়িতে থাকো তাদের ক্ষেত্রে এই টিপসটা খুব উপকার। সেটা হচ্ছে ঘামাচি আর ঘাম। হ্যাঁ বন্ধুরা, আজকের আমি আলোচনা করব কিভাবে ঘরোয়া উপায় ঘামাচি আর ঘাম থেকে আমরা নিস্তার পাই। তো বন্ধুরা, ভিডিওতে যাওয়া যাক। বন্ধুরা, যেহেতু এতটাই গরম তাই ঘামাচি হওয়াটা স্বাভাবিক। আর প্রচণ্ড ঘাম, হ্যাঁ বন্ধুরা, আমাদের শরীরের মধ্যে 70% জল থাকে। সেই জল যদি ঘামের সাহায্যে বেরিয়ে যায় তো স্বাভাবিক আমাদের শরীরে ডিহাইড্রেশন শুরু হয়ে যায়। সেই ক্ষেত্রে আমি বলবো, যেহেতু এতটা গরম পড়েছে, প্রত্যেকটা মানুষ, ছোট থেকে বড় প্রত্যেকটা মানুষকে মিনিমাম 4 লিটার জল খেতেই হবে। আমি বলবো প্রত্যেকটা মানুষকে 4 লিটারের কম খেলে জলের ঘাটতি কিন্তু দেখা যাবে। এবার বলবো তোমাদেরকে ঘামাচি। হ্যাঁ বন্ধুরা, কিভাবে ঘামাচি থেকে নিস্তার পেতে পারি সেটা আমি খুব সহজ একটা উপায় বলবো, যেটা করতে খুব বেশি ঝঞ্ঝাট লাগবে না। বন্ধুরা, আমাদের বাড়িতে, প্রত্যেকের বাড়িতে এখন অ্যালোভেরা জেল থাকে। হ্যাঁ বন্ধুরা, অ্যালোভেরা জেলের পাতা অর্থাৎ অ্যালোভেরা লিভস, ওই পাতা থেকে জেলটাকে বার করে একটু জলে গুলে বরফের ট্রের মধ্যে আমরা দিয়ে ফ্রিজে স্টোর করে রেখে দেব। ওই বরফটাকে আমরা সারা মুখে, গায়ে, পিঠে, যেখানে যেখানে ঘামাচি আছে আমরা সেটা লাগাতে পারি। এছাড়াও অনেকে বলবে তোমরা অ্যালোভেরা মানে অ্যালোভেরা গাছের পাতা লাগালে তোমাদের স্কিনে অ্যালার্জি হয়। তাদের ক্ষেত্রে বলবো পতঞ্জলি বা যেই রকম অ্যালোভেরা জেল ব্যবহার করো সেই রকম দিতে পারো। কিংবা সব থেকে বেশি উপকার বলবো নিম পাতা। হ্যাঁ বন্ধুরা, নিম পাতাকে পেস্ট করে জলে গুলে সেটাকে দিয়ে বরফ তৈরি করো, তারপর তোমরা ঘামাচির ওপর লাগাও। দেখবে তোমাদের শরীরে ঘাম হবে না, ঘামাচি কিন্তু একদম মরে যাবে। এটা আমি হরফ করে বলতে পারছি। যাদের প্রচণ্ড ঘামাচি, এই গরম এতটাই পড়েছে যাদের স্কিনে ঘামাচিও হয় না তাদেরও কিন্তু ঘামাচি বেরিয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আমি বলবো নিম পাতাকে জলে গুলে বরফ হতে দাও, অর্থাৎ বরফের ট্রের মধ্যে দিয়ে বরফ হতে দাও। সেটাকে তোমরা দুবেলা গায়ে লাগাও, তোমাদের স্কিনে ঘাম হতে দেবে না, অনেকটা আরাম পাবে, রিলিফ পাবে। এমনিই এখন গরমকাল, বরফ লাগালে খুবই আরাম পাবো। এবং বরফের এই বরফটাকে জমিয়ে যদি তোমরা গায়ে লাগাও নিম পাতা দিয়ে, তোমরা খুব উপকার পাবে। প্লিজ বন্ধুরা, আমার এই ভিডিওটা প্রচুর শেয়ার করো। এখন প্রচণ্ড গরম তাই আমি বলছি এই ভিডিওটা প্রচুর শেয়ার করো। তবে বন্ধুরা, আমি প্রথম থেকে আবার বলছি, প্রচুর পরিমাণে জল খাও, লিকুইড জাতীয় খাবার খাও, শরবত খাও। এখন লেবু দিয়ে, পুদিনা দিয়ে প্রচুর শরবত খাও। যারা খুব জল খেতে পারছো না, আমি বলবো এখন যেহেতু খুব গরম, সবারই এখন চেষ্টা পাচ্ছে লিকুইড জাতীয় জিনিস খাও, যে শরবত জাতীয় জিনিসগুলোকে বেশি করে খাও। যাদের ঘামাচি আছে তারা নিয়মিত দুবেলা সাবান দিয়ে স্নান করো। হ্যাঁ বন্ধুরা, যাদের ঘামাচি আছে তারা নিয়মিত দুবেলা সাবান দিয়ে স্নান করো, নিম জাতীয় সাবান দিয়ে স্নান করো। এই সময় গন্ধযুক্ত সাবান ছেড়ে নিম জাতীয় সাবান দিয়ে স্নান করো, তাতে আরাম পাবে। নিমের বরফ বানিয়ে গায়ে লাগাও, আরাম পাবে। এবং তোমরা চাইলে অ্যালোভেরা জেল আর নিম দুটোকে একসাথে বরফ বানিয়ে তোমরা গায়ে লাগাতে পারো, এতেও ভালো পাবো। যে কোনো জায়গায়, মুখে, গলায়, ঘাড়ে, যার যেখানে ঘামাচি আছে, শুধু ঘামাচি বলবো না, এটা স্কিনের জন্য খুব উপকার। অ্যালোভেরা বরফ এবং নিম বরফ দুটোই স্কিনের জন্য খুব বরফ। অ্যালোভেরা বরফ মেখে তোমরা দেখবে তোমাদের স্কিনে ঘাম হতে দেয় না। এখন প্রচণ্ড ঘাম, গরম প্যাচপ্যাচে, তবুও আমি বন্ধুরা বলবো যারা বাইরে বেরোচ্ছ তারা হাত পা ফুল হাতা জিনিস পরে তবেই কিন্তু বেরো। গরমে হালকা পাতলা পরে বেরোচ্ছি তা কিন্তু চলবে না, ফুল হাতা পরো, আমাদের স্কিনের মধ্যে যেন রোদটা না লাগে। সবার কাছে রিকোয়েস্ট করছি, এতটাই গরম সহ্য করার মতো না। তাই ঘামাচি থেকে নিস্তার পেতে তোমরা বরফ নিমটা লাগাও এবং বরফ অ্যালোভেরাটা লাগাও, তোমরা আরাম পাবে। এছাড়াও আমি আর একটা তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, এই সময় তোমরা স্কিনে মেকআপটা কম লাগাও। যারা প্রত্যেক দিন বেরোচ্ছ তাদেরকেও বলছি, যারা ঘরে থাকছো তাদেরকেও বলছি, এই সময় মেকআপটা স্কিনের মধ্যে কম লাগাও। যতটা পারো মেকআপ কম করো, যতটা পারো হোম রেমেডি ট্রাই করো, স্কিন অনেক ভালো থাকবে। তবে আমার ভিডিওটা প্রচুর শেয়ার করো। তুমি যদি নতুন দেখে থাকো আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।